তো গ্যাস 3x3 রুবিক্স কিউব টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। 3x3 রুবিক্স কিউব সলিউশন করতে হলে আপনাদের বেসিক কিছু জানতে হবে। তা হলো রুবিক্স কিউবের ডান পাশে যে লেয়ারটি রয়েছে এটিকে বলে রাইট। উপরে যখন আমি এই লেয়ারটি ঘোরাবো তখন এটিকে বলবো আর এবং বিপরীতে ঘোরালে আর প্রাইম। বাম পাশের লেয়ারটি যখন আমি নিচে ঘোরাবো তখন এল এবং উপরে ঘোরালে এল প্রাইম। উপরে একটি লেয়ার রয়েছে, উপরের লেয়ারটি যখন আমি ঘড়ি কাঁটা দিয়ে ঘোরাবো ইউ এবং বিপরীতে ঘোরালে ইউ প্রাইম, এন্টি ক্লকওয়াইজ ঘোরালে ইউ প্রাইম। নিচের যে লেয়ারটি ডি, এটি যখন আমি ইউ এর বিপরীতে ঘোরাবো তখন এটিকে বলবো ডি এবং ইউ প্রাইমের বিপরীতে ঘোরালে তখন এটিকে বলবো ডি প্রাইম। আর সামনে একটি লেয়ার আছে, সামনের লেয়ারটি যখন আমি এই দিকে ঘোরাবো এফ এবং বিপরীতে ঘোরালে এফ প্রাইম। তো এটি হলো বেসিক, এটি আপনাদের ভালোভাবে আয়ত্তে রাখতে হবে। বিগিনিং মেথডে প্রথমে আপনাদের ক্রস সলিউশন করতে হবে।